আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মামস কিচেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আয়োজন হায়দ্রাবাদি চিকেন মশলা কারি। আশা করি সবার রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি আধা কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তারপর একটি ফ্রাই প্যানে দিয়ে দিব আস্ত জিরা, আস্ত ধনিয়া, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, জায়ফল খুবই সামান্য পরিমাণে দিয়েছি। জয়ত্রীও খুব সামান্য পরিমাণে দিয়েছি। এই দুটো জিনিস সবসময় খুব কম দিতে হয়, বেশি দিলে বেশি তেতো হয়ে যায়। গোলমরিচ, লবঙ্গ, এগুলি পরিমাণ আমি খুব কম দিয়েছি। এখন সবগুলিকে আমি ফ্রাই প্যানে একটু টেলে নেব। দেখুন আমি টেলে নিচ্ছি, তারপর গুঁড়া করে নেব। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, টক দই 2 টেবিল চামচ নিয়েছি, মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর গুঁড়া আমার স্পেশাল গরম মশলা 1 চা চামচ। আর নিয়েছি কাঁচামরিচ 3-4টি থেতো করে নিয়েছি, ধনিয়া কুচি আর পুদিনা পাতার কুচি। এই সবগুলো উপকরণ আমি এক সাইডে রেখে দিব। তারপর আমি চিকেনের সঙ্গে সবগুলি মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। সাথে আমি পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিয়েছিলাম। সবগুলি মেখে ম্যারিনেশনের জন্য রেখে দিব 10 মিনিট। এখন একটি ফ্রাই প্যানে আমি পেঁয়াজটাকে প্রথমে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি টমেটো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসছে তখন দিয়ে দিব ম্যারিনেশনে রাখা মুরগিটা। আমি এখানে 1 কেজির একটি মুরগি নিয়েছিলাম। প্রায় আমি এটাকে 20 মিনিট কষিয়ে রান্না করব। এই পর্যায়ে আমি ঢেকে দিলাম। ঢেকে প্রায় 20 মিনিটের মতো রান্না করছি। দেখুন ঢাকনাটা তুলে দিলাম। আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু পানি। আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানিতে ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। দেখুন হয়ে গেল হায়দ্রাবাদি চিকেন মশলা কারি। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। গন্ধে চারিদিক মোমো হয়ে উঠেছে। এবার পরিবেশনের পালা। আশা করি সবাই বাসায় ট্রাই করবেন আর জানাবেন। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।